Hey guys, welcome back to my channel What the For। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমরা রোজই বাইরে খেতে গিয়ে সেটার ভিডিও বানাই, কিন্তু আজকে আমি বাড়িতে একটা খাবার বানাবো আর সেটা টেস্ট করে জানাবো যে কেমন হয়েছে। সকালে মা কড়াইশুটির কচুরি বানিয়েছিল, তো সেখান থেকে একটু কড়াইশুটির পুর বেঁচে গেছে, তো সেটা দিয়েই আমি এখন বানাবো কড়াইশুটির টিকিয়া। চলুন দেখে নেওয়া যাক কড়াইশুটির টিকিয়া বানাতে কি কি লাগছে আর আমি কিভাবে বানাবো। চলে এসেছি কিচেনে, আর এইটা হচ্ছে আমার মায়ের ছোট কিচেন গার্ডেন, একটু দেখিয়ে দিই। তো এবার আমরা দেখে নিই ইনগ্রেডিয়েন্টস গুলো কি কি আছে। তো কড়াইশুটির টিকিয়া বানাতে প্রথমেই লাগছে কড়াইশুটির পুর। কড়াইশুটির পুরটা কিভাবে বানিয়েছি সেটা একটু বলে দিই। কড়াইশুটির পুর বানাতে গেলে প্রথমেই আমাদের কড়াইশুটিগুলোকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর কড়াতে হোয়াইট অয়েল দিয়ে সেই পেস্টটাকে তার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর মিষ্টি দিয়ে সেটাকে নাড়াচাড়া করে শুকিয়ে নামিয়ে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে আমাদের কড়াইশুটির পুর। আর লাগছে পেঁয়াজ কুচি, চিনি, আদা রসুন পেস্ট, নুন। টিকিয়া বানানোর জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সমস্ত ইনগ্রেডিয়েন্টস একসাথে মিক্স করব। সব ইনগ্রেডিয়েন্টস নিয়ে নেওয়ার পর এটাকে আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। এবার আমরা টিকিয়াগুলো বানিয়ে নেব। বানানো হয়ে গেছে আমাদের টিকিয়া। এবার আমরা এগুলো তেলে ফ্রাই করে নেব। এবার আমরা গ্যাসটা অন করলাম, দিয়ে দিচ্ছি হোয়াইট অয়েল। তেলটা গরম হলে এর মধ্যে আমরা একে একে টিকিয়াগুলো দিয়ে ফ্রাই করে তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে টিকিয়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। একটা দিক অলমোস্ট
হয়ে এসেছে। এবার আমি একটা একটা করে উল্টে দেব যাতে এই দিকগুলো ফ্রাই হয়ে যায়। যেহেতু এটা টিকিয়া, তো আমাদের ডিপ ফ্রাই করার দরকার নেই। হালকা গোল্ডেন ব্রাউন হয়ে এলেই আমরা এটাকে তুলে নেব। রেডি হয়ে গেছে আমাদের কড়াইশুটির টিকিয়া or পিস টিকিয়া। এটা আপনারা টমেটো সস or শেজওয়ান চাটনি দিয়ে খেতে পারেন। If you really enjoyed this video, then hit the like button and comment down below whether you like this recipe or not. And also subscribe our channel and hit the bell icon to get notified whenever we upload a new video. Thank you. Bye. See you in the next video.